আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একটি গরুর জন্য শেড কত ফিট বাই কত ফিট দিতে হয় তা নিয়ে থাকছে আজকের আলোচনা। অল্প সময়ের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। চলুন কথা না বেরিয়ে মূল কাজে চলে যাই। আপনাদের শেডের উচ্চতাটা দিবেন আপনারা 2 ফিট। সেই 2 ফিটের মধ্যেই 2 ইঞ্চি পরিমাণ শেপ দিয়ে দিবেন, তাহলে গরুর সিনাটা বাজে না, খাইতে সুবিধা হয়। আর প্রস্থটা দিবেন আপনারা 3 ফিট। 3 ফিট দিলে দেখা যায় একটি গরুর রোগবালাইটা কম হয়। অনেকেই 2 ফিট দেয়, 2.5 ফিট দেয়। যদি বড় গাভী হয় তাহলে 3 ফিট দেওয়াটাই উত্তম। আর যদি দেশি হয়, ক্রস হয়, এসব খামার হলে 2.5 ফিট দিলেই যথেষ্ট। শেডের গভীরতাটা অনেকেই অনেক রকমই দেয়। আমারটা 17 বা 18 ইঞ্চি এরকম দেওয়া। আপনারা এরকমই দিবেন, কারণ কম দিবেন না। কম দিলে দেখা যায় কি, যখন খাবারটা দিবেন তখন গরু ফালাই দিবে, আপনার তখন কষ্ট হইবে। আর গরু বাঁধার জন্য আপনারা 2টি রড দিবেন, কারণ একটি রডে হয় না, 2টি রড দিলে ভালো হয়। আমারটিও দেখতে পাচ্ছেন, আমি 2টি রডই দিছি। রিংগুলির সাইজ হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি আমারটি দিছিলাম। 10 ইঞ্চি পরিমাণ ভিতরে দিলেই চলবে, কারণ একটি গরুর জন্য এটাই সঠিক। রিংগুলি দেওয়ার পর আপনারা রং করে দিবেন, কারণ আপনি যদি রিংগুলি রং না করেন তাহলে মূত্র এবং পানি যে রিংগুলি জং ধরে যেতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা প্রত্যেকটি শেডেই বোতলের মুখ বা পাইপ দিয়ে দিবেন। কারণ এটি দিলে কি হয়, আপনারা যখন পানিটা পরিষ্কার করবেন শেড থেকে, তখন আপনাদের অনেক কষ্ট কমে যাবে। কারণ আপনি মগ বা বালতি দিয়ে হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন না, অনেক কষ্ট হবে। আপনার কষ্ট বাঁচানোর জন্য এটা দিলে আপনার জন্য ভালো হবে। আমি 3 ইঞ্চির গাঁথুনি দিছিলাম, আপনারাও 3 ইঞ্চির গাঁথুনি দিবেন। কারণ 3 ইঞ্চির গাঁথুনি দিলে কি হয়, গরুটা খাইতে সুবিধা হয়। আপনারা প্রত্যেকটি শেডের ওয়াল এক সমান রাখবেন। অনেকে কি করে, মাঝখানের প্লাস্টারটা পিছনের ওয়ালের সাথে মিশিয়ে অ্যাঙ্গেল করে দেয়, সেটি ভালো দেখা যায় না। কারণ এই সমান দিলেই অনেক সুন্দর দেখা যায় এবং গরুটি খাইতেও সুবিধা হয়। আপনারা আরো একটি কাজ করতে পারেন, আমার মতো বাছুরের বাঁধার জন্য আপনারা পিছনের দেওয়ালে এরকম অ্যাঙ্গেল দিতে পারেন। কারণ যখন আপনি দুধ দহন করবেন তখন বাছুরটি আরেকজন যাতে ধরে না রাখতে হয়, সেই জন্যে বাছুরের জন্য এই রিংগুলি আপনারা দিতে পারেন। এগুলো দিলে আপনার জন্য সুবিধা হবে, কারণ গরুটা দহন করার সময় আপনি একাই দহন করতে পারবেন, আপনার কোনো সঙ্গী না থাকলেও চলবে। আপনারা যেই গরুটি দেখতে পাচ্ছেন, সেই গরুটি আমি আরো অনেক ছোট কিনেছিলাম। বকনা 11 বা 12 মাসের একটি বকনা কিনেছিলাম। তখন কেনার 1 থেকে 1.5 মাসের মধ্যেই গরম হয়েছিল বা হিটে আসছিল। তখন বীজ দিছিলাম, বীজটা রাখে নাই। তারপর আরো একটি বীজ দিছিলাম। 3বার দেওয়ার পর গরুটি কনসেপ্ট করছে আল্লাহর রহমতে। আমার গরুটির গর্ভ বয়স 5 মাস রানিং চলতেছে। সবাই দোয়া করবেন গরুটি যেন আমার সুস্থভাবে প্রসব করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ নিত্য নতুন ভিডিও আমি চ্যানেলে আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।